ঘন্টার পর ঘন্টা লোডশেডিংয়ে অতিষ্ঠ হয়ে উঠছেন রাজশাহীবাসী। এলাকা ভিত্তিক 1 ঘন্টা করে লোডশেডিংয়ের কথা থাকলেও তা মানা হচ্ছে না। জেলার বিভিন্ন এলাকা দিনের একটি বড় অংশই থাকে বিদ্যুৎ বিচ্ছিন্ন। বিদ্যুৎ বিভাগ বলছে, চাহিদা আর সরবরাহের মাঝে বিস্তর ফারাকের কারণেই এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। হারুনুর রশিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। রাজশাহীর চারঘাট এলাকার পোল্ট্রি ব্যবসায়ী ওবায়দুর রহমান স্বাবলম্বী হতে ব্যাংক থেকে নেওয়া ঋণে শুরু করেন ব্যবসা, কিন্তু বিধিবাম তীব্র গরমের সঙ্গে যুক্ত হয়েছে লোডশেডিং। ফলে হিটস্ট্রোকে প্রতিদিন অর্ধশতাধিক মুরগি মারা যাচ্ছে খামারে। আমরা যেটা করি সেটা হলো ব্রয়লার মুরগি, এটাতে প্রচণ্ড পরিমাণে হিট স্ট্রোক হয়। বর্তমানে গত কয়েকটা দিন থেকে লোডশেডিংয়ের পরিমাণ এত বেশি হয়ে গেছে, আমাকে প্রতিনিয়ত 100, 200, 250, 150 এভাবে মুরগি আমার মারা যাচ্ছে এবং আমি আস্তে আস্তে ক্ষতির সম্মুখীন হয়ে পড়ছি। বিদ্যুৎ সাশ্রয়ে সারা দেশে এলাকা ভিত্তিক 1 ঘন্টা করে বিদ্যুৎ সরবরাহ বন্ধের কথা বলা হলেও রাজশাহীতে মঙ্গলবার সকাল 9টা থেকে 5টার মধ্যে 7 ঘন্টা ছিল বিদ্যুৎহীন। কারেন্ট না থাকে না, সেরকম সমস্যা থাকতে পারিনি, গরম ধরে গাটা ঘামে যায়। 24 ঘন্টার মধ্যে মনে হয় 10 ঘন্টা থাকে কি থাকে না ঠিক নেই। আজকে সারা রাতে আসলো না, আমি জামার বাড়িতে এসে আসি। অন্যদিকে প্রচন্ড গরম ও লোডশেডিংয়ে লেখাপড়ায় মনোযোগী হতে পারছে না শিক্ষার্থীরা। আমরা পড়তে বসছি, তার কিছুক্ষণ পর যখন বিদ্যুৎ চলে যাচ্ছে তখন পড়াতে থেকে আবার মন উঠে যায়। বিদ্যুৎ না থাকলে পড়াশোনা পড়তে বসা হয় না, অসুস্থ বোধ লাগে। গোটা পরিস্থিতির জন্য চাহিদা ও সরবরাহের ঘাটতির কথা জানিয়েছে স্থানীয় বিদ্যুৎ বিভাগ। রাজশাহীকে 19টি উপকেন্দ্রে ভাগ করে লোডশেডিংয়ের জন্য সময় নির্ধারণ করেছে বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে থাকা নেসকো। নিউজ ডেস্ক, দেশ টিভি।